আসসালামু আলাইকুম প্রিয় চট্টলাবাসী, আমি মোহাম্মদ সেলিম। আজকে আমরা অক্সিজেন আসছিলাম সনি ব্রাভিও 55 ইঞ্চি 4K একটি টিভি, যেটার নাকি সাউন্ড আছে ছবি নাই। সাউন্ড আছে ছবি নাই, আমরা সাধারণত সনির ক্ষেত্রে ভেবে থাকি যে এটা প্যানেলের সমস্যা। হ্যাঁ, এটা হলো প্যানেলের সমস্যা। তো আসেন আমরা সেই সিমটমটা দেখি। এই হলো সিমটম, এই হলো সমস্যা। তার মানে ব্যাকলাইট ওকে, প্যানেলের প্রবলেম। তো আমি সেই সমস্যাটি সমাধান করার চেষ্টা করব, আপনারা আমাদের সাথেই থাকেন।